5টা মাইগ্ল্যামের লিপস্টিকের রিভিউ করব। লিপস্টিকগুলো একটু ওল্ড হয়ে গেছে কারণ আমি এগুলো অনেকবার ব্যবহার করেছি। ফার্স্টে আসছে okboomer। এটা খুব সুন্দর একটা নিউড শেড। এখানে যদিও যতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা যে কোনো স্কিন টোনের মানুষদের খুবই ভালো লাগবে। cu46 খুব সুন্দর একটা লাল, যে কোনো ব্ল্যাক ড্রেস বা শাড়ির সাথে খুব ভালো লাগবে। সাবমেরিনিংটা খুবই ডার্ক পার্পল টোন, যাদের স্কিন টোন একটু ডার্ক তাদের জন্য একদম পারফেক্ট। হোমস যেটা আছে সেটা একটুখানি পিচি বা ক্রিমি, একটু পিঙ্কিশ টোন, একটু ব্রাইট স্কিন টোনদের জন্য খুবই সুন্দর। কিটেনফিশটা অনেকটা রক্তের মতো রং, ডে লাইটে বা সানলাইটে কালারগুলোকে একটু অন্যরকম দেখায়, তাই নাইট টাইমের জন্য প্রত্যেকটা কালার খুবই পারফেক্ট। তবে okboomerটা যে কোনো সময় নিউড টোন হিসেবে ইউজ করা যেতে পারে। নো ডাউট এগুলো একেবারে ওয়াটারপ্রুফ, অয়েল প্রুফ এবং স্মাচ প্রুফ।